আমি সাক্ষী, লিখে রেখো এ আমার নাম। ১৩৮২ সন, মেঘার্ত শ্রাবণ, শেষ রাত। অকস্মাৎ বৃষ্টি নয়, ঘটে গেল রাষ্ট্র স্বপ্ন থেকে রক্তপাত। ৫৬,০০০ বর্গ মাইলের মতো ব্যক্ত ছিল যার বুক, জাতির পিতার বৃত্ত হল উত্তপ্ত বুলেটে। দেহ শুধু দেহ নয়, ইতিহাস, মূল্যবোধ, শ্রেয় ভেসে গেল বাংলাদেশ রক্তের প্লাবনে, অন্তিম শ্রাবণে। এ দিনও আমার নাম, লিখো সেই রক্তের অক্ষরে। লিখে রেখো পিতার রক্তের বর্ণে যে আমি ছিলাম প্রকৃতিপুঞ্জের দ্বারা নির্বাচিত রাজা গোলাপের অভিষেকে, যে আমি বাংলার বুকে ১০০০ বছর ধরে দীর্ঘ পথ হেঁটে ধর্মপাল, মহিপাল, হোসেন শাহির কাল, নুরল দিনের কাল, তিতুমির, হাজি শরিয়াত, শমশের গাজী, গার্হ, কৈবর্ত বিদ্রোহের কাল, নীল বিদ্রোহের কাল, রক্তলাল ফেব্রুয়ারির পথ হেঁটে হেঁটে বারবার উত্থানে পতনে পড়ে যে আমি উত্তাল মেঘনা, যমুনা, পদ্মা ঠেলে ঠেলে মধুকরী নৌকোয় একদা পৌঁছে গেছে রমনার বিশাল উদ্যানে। রৌদ্রজ্বলা দুপুরে সংহত লক্ষ জনসমাবেশে যে আমি দেখেছি তার মহামুনি বটের উচ্চতা, দেখেছি উত্তীর্ণ হতে কণ্ঠ থেকে তার সোনালী গল শব্দ। মুক্তি, স্বাধীনতা যেন বা ঈগল নয়, অজস্র হীরক দেশ গণগর্ভ থেকে উৎক্ষিপ্ত হঠাৎ। ১০০০ বছর পরে যেন এই প্রথম এক ঐকতানে মুরজ, মুরলী, বীণা সহসা সরব, উচ্ছ্বসিত ১৩০০ নদী অকস্মাৎ বহে যেতে আমি যে দেখেছি বাউল কীর্তন স্বরে। মুক্তি, স্বাধীনতা, আমি যে ছিলাম, আমি যে দিনজন অপেক্ষায় ১০০০ বছর। বাংলার বদ্বীপে শত খরা পরাজয়ে টান টান, আমিও যে অবশেষে তার কণ্ঠে কণ্ঠ রেখে মুক্তির ভাষণ গেয়েছি, লড়েছি, আজও লড়ে যাচ্ছি, বেঁচে আছি তারই রক্ত ছুঁয়ে। লিখে রেখো আমারও এ নাম।